नमस्कार बंधुरा आमी सोनाली सरकार आपनारा देखছেন रसनाय बांगालियाना। आज के देखाबो आपनादेर एकटी नतून रान्ना। এই রেসিপিটির নাম হলো মোরলা মাছের ঝাল চচ্চড়ি। এই মোরলা মাছের ঝাল চচ্চড়িটা আমি কেমন করে বানাবো সেটাই আপনাদের আজকে দেখাবো। এই মোরলা মাছটি খাল বিল পুকুর নদীতে পাওয়া যায়। সেই মাছটাকে নিয়ে এসেছি। এনে প্রথমে আমি এটা ভালো করে বেছে ধুয়ে পেট কেটে নিয়েছি। এরপরে একটা মশলা বানিয়ে নেব। 2 চামচ ধনে, 2 চামচ জিরে ভালো করে বেটে নেব। এখানে আমার জিরে আর ধনেটা বাটা হয়ে গেছে। এরপরে আমি আদা রসুন নিয়ে নিয়েছি পরিমাণ মতন। এবার এগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। এরপরে আমি শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কা 8 থেকে 9টা রয়েছে। মিহি করে বাটতে হবে, তবেই রান্নার স্বাদ আসবে। আমার লঙ্কা বাটাটাও হয়ে গেছে। এরপরে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এখানে 3টে আলু নিয়েছি। সেই আলুর মধ্যে 2টো পেঁয়াজ, 2টো টমেটো, আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কাঁচা লঙ্কাও চেরা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে উপর দিয়ে তেল দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আলুগুলো মাখা হয়ে গেলে এর মধ্যে আমি এবারে মোরলা মাছগুলো দিয়ে দেবো। আর এখানে আমি মোরলা মাছ 250 গ্রামের মতন নিয়েছি। এবারে হালকা হাতে এগুলো মেশাতে হবে যেন মোরলা মাছ না ভেঙে যায়। এবার ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। নিয়ে এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে চাপা দিয়েছি। চাপা দেওয়ার পর মশলা ধোয়া থালাটা এই যে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে হালকা হাতে নেড়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট মৃদু আঁচে রেখে দেবো। এবারে ভালো করে ওপর নিচ করে দিচ্ছি। এই জলটা পুরো শুকিয়ে যাবে।
আবারও চাপা দিয়ে দেবো। দেখুন জল শুকিয়ে ওপর দিয়ে তেল ভাসতে লেগেছে। এবার হালকা হাতে নেড়ে দেবো যাতে মাছগুলো না ভেঙে যায়। এবারে উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে আরও 10-15 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমার এখানে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখুন আমার জলগুলো প্রায় শুকিয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে দেবো। মাছের তেলগুলো উপরে ভেসেও উঠেছে একদিকে। বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব সুস্বাদু লাগবে। ধন্যবাদ।